Drama Siddhartha saves the bird. Once there lived a little boy. একদা সেখানে একটি ছোট্ট বালক বাস করত। His name was Siddhartha. তার নাম ছিল সিদ্ধার্থ। He was a very kind little boy. সে ছিল একটি দয়ালু ছোট্ট ছেলে। And he loved animals. এবং সে পশুদেরকে ভালোবাসত। His cousin, তার তুতো ভাই দেবদত্ত was his good friend. তার তুতো ভাই দেবদত্ত ছিল তার ভালো বন্ধু। সিদ্ধার্থ অ্যান্ড দেবদত্ত আর প্লেয়িং ইন দ্য ফরেস্ট। সিদ্ধার্থ এবং দেবদত্ত দুজন জঙ্গলে খেলা করছিল। দেবদত্ত শুটস এ ডগ। দেবদত্ত একটি ঘুঘুকে গুলি মেরেছিল বা আঘাত করেছিল। দেবদত্ত বলছে, লুক, আই শট এ ডগ। দেখো, আমি একটা ঘুঘুকে মেরেছি। সিদ্ধার্থ রানস টু দ্য ডাব অ্যান্ড পিক্স ইট আপ। সিদ্ধার্থ সেই ঘুঘুর কাছে দৌড়ে গেল এবং সেটাকে তুলে নিল। সিদ্ধার্থ, ওহ ইটস হার্ট। ওহ, এটাকে তো আঘাত লেগেছে। দেবদত্ত, গিভ মি দ্য ডাব। আমাকে ওই ঘুঘুটা ফেরত দাও। ইটস মাই ডাব। এটি আমার ঘুঘু। বিকজ আই শট ইট। কারণ আমি এটাকে মেরেছি। সিদ্ধার্থ, নো, আই ওয়ান্ট টু হেল্প ইট। না, আমি এটিকে সাহায্য করতে চাই। আই ওয়ান্ট টু ওয়াশ ইটস উন্ড। আমি এর ক্ষতগুলি ধুয়ে দিতে চাই। দেবদত্ত, গিভ ইট টু মি। এটি আমাকে দাও।